হ্যালো, আজকে আমরা এক্সারসাইজ 2.2 দেখব। আমরা 2.1 আগে করে নিয়েছিলাম। 2.2কে দেখছেন আপনি WBSSC ক্লাস 7 গণিত প্রভা যে বই আছে ওয়েস্ট বেঙ্গল বোর্ডকে। এই ভিডিও আপনারা দেখছেন অর্পিতা ক্লাসেসকে তরফে। ভিডিও যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক করবেন আর শেয়ার করবেন। চলুন আজকে আমরা প্রথম কোশ্চেন দেখছি। প্রথম কোশ্চেনে কী দেখছে, বলছে রিডিউস দ্য রেশিওস দেওয়া আছে। একে বলছে কি আগে রিডিউস করতে হবে। রিডিউসড মানে স্মলেস্ট ফর্মে চেঞ্জ করব অ্যান্ড ইনভার্স করে দেবো। তা আগে যে রেশিও দেওয়া আছে ওকে আগে আমাকে রিডিউস করতে হবে। রিডিউস মানে স্মলেস্ট ফর্মে চেঞ্জ করতে হবে। তা দেখুন রেশিও দেওয়া আছে 12:15। তো এটা যদি আমি কেটে দিই তাহলে কী হবে, 3 দিয়ে কাটবো, তা 3 4 যা অ্যান্ড 3 5। তাহলে আমার রিডিউস করলে কি হচ্ছে, 4:5 রিডিউস করলে আসছে। তো এটা 4:5 রিডিউস করে হচ্ছে। ওর পরে শুধু রিডিউস বলছে না, বলছে রিডিউস করতে হবে ইয়ানি লোয়েস্ট ফর্মে চেঞ্জ করতে হবে, পরে ইনভার্স করে দিতে হবে। ইনভার্স মানে উল্টো করে দেবো, তাহলে 5:4 এটা অ্যান্সার হয়ে যাচ্ছে। আরেকটা কোশ্চেন দেখছি। আরেকটা কোশ্চেন আছে 36:54। এটা যদি কেতা 18 দিয়ে 18 2 যা অ্যান্ড 18 3 যা, তা আমার রিডিউস করার পরে কত আসছে স্মলেস্ট ফর্ম, 2:3। আর এটা ইনভার্স করতে হবে। তো ইনভার্স করলে কী হয়ে যাবে, ইনভার্স করার পরে এটা হয়ে যাবে 3:2। এরকম আপনারা করে নেবেন। চলুন নেক্সট কোশ্চেনে দেখছি। নেক্সট হচ্ছে কোশ্চেন নম্বর 2। চলো দেখি আমি কোশ্চেন নম্বর 2 সেম কোশ্চেন করতে, রিডিউস দ্য ফলোয়িং ইন্টু হোল নাম্বার। এটা হোল নাম্বারে করতে হবে, মানে এটা একটা পয়েন্টে দেওয়া আছে, লাইক 2.5 রেশিও 12.5। এটা কি করে করব, 2.5 রেশিও দিলে কি করা যায়, বাই করা যায়। চলো পয়েন্টের পরে 1 ডিজিট, পয়েন্টের পরে 1 ডিজিট, পয়েন্ট ক্যান্সেল, তাহলে কত হয়ে যাচ্ছে 25/125। এটা যদি 25 দিয়ে ক্যান্সেল করা হয় তো এটা 1 হয়ে যাবে, এটা 5 হয়ে যাবে। তাহলে এর রেশিও কী হয়ে যাবে, 1:5। তোমরা বুঝতে পারছো তো। চলো এটা 1:5 হয়ে যাচ্ছে। এরকম আমি সেকেন্ড কোশ্চেন আর দেখছি। সেকেন্ড কোশ্চেন কী আছে, 0.7/0.49। এটা ডেসিমাল চ্যাপ্টারে আমরা পড়বো কী করে করা যায়। এখানে দেখতে হবে কি পয়েন্টকে পরে এখানে একটা ডিজিট আছে, নিচে পয়েন্টকে পরে দুটো ডিজিট আছে। তা আমি এখানে 0 করে এখানেও পয়েন্টকে পরে দুটো করে নেবো, এখানেও দুটো করে নেবো। এখন কি হচ্ছে, এখান থেকে পয়েন্ট আর এখান থেকে পয়েন্ট, দুটো পয়েন্ট শেষ। তাহলে থাকবে কি, উপর 70 আর নিচে হচ্ছে 49। 7 দিয়ে ক্যান্সেল করালে এটা 10 থেকে যাবে, আর 7 দিয়ে এটা 7, মানে এটা হয়ে যাচ্ছে 10:7। এটা 10:7। আর এটা তোমরা করে নেবে। চলো নেক্সট কোশ্চেন দেখি। নেক্সট কোশ্চেন কী বলছে, নেক্সট কোশ্চেন বলছে ফাইন্ড দ্য মিক্স রেশিও। আমাকে 3টে রেশিও দেওয়া আছে। একটা দেওয়া আছে 8:6, একটা দেওয়া আছে 3:6, একটা দেওয়া 26:13। আমি রেশিওকে আগে কী করলাম, 8:6 ছিল, 2 দিয়ে কাটালাম তো 4:3। এটা 4:3 আসছে। এটা 3:6 ছিল, এটা 3 অ্যান্ড 3 2, এটা 1:2 এসে যাচ্ছে। অ্যান্ড একটা ছিল 26:13। এটা 13 দিয়ে কাটাবে তো 13 2 যা অ্যান্ড 13 1 যা, এটা 2 রেশিও হলো। মিক্স রেশিও কি রেশিও হলো, সবার প্রথম ডিজিট যে ছিল, যে 4:1:2, এটা মাল্টিপ্লাই করলে 8 এসে গেল। আর সবার সেকেন্ড 3:2:1, এটা হয়ে যাচ্ছে। এখন 8 অ্যান্ড 6কে রেশিও নিয়ে হলো, তো 8:6 হলো, লেকিন এটা তো ক্যান্সেল করাতে হবে। তো ক্যান্সেল করালে কী আসবে, 4:3। এটা আপনার হয়ে যাচ্ছে অ্যান্সার। চলো আমি কোশ্চেন নম্বর 4 দেখি। কোশ্চেন নম্বর 4 কী বলছে, বলছে আউট অফ 100 সম, মানে টোটাল 100টা আছে। রিতা কত সলভ করেছে, রিতা সলভ করেছে 60টা কারেক্ট করেছে। অ্যান্ড বিনয়ে কত কারেক্ট করেছে, বিনয় 50টা কারেক্ট। বলছে এ দুটো রেশিও বার করতে হবে। তো এটা রেশিও আমি দুরকম বার করতে পারি। একটা রেশিও বার করতে পারি কি, রিতা রেশিও বিনয়। তা রিতা কত হয়ে যাচ্ছে 60, আর বিনয় কত হয়ে যাচ্ছে 50। 0 0 ক্যান্সেল হয়ে গেল, তো এটা 6:5 এসে গেল। তাহলে 6 কার আছে, রিতা, মানে রিতা কী করেছে, বিনয় থেকে ভালো করেছে। এখানেও দেখলে বুঝতে পারছো কি রিতা কত করছে, 60 করেছে। এটা রেশিও দিয়েও বোঝা গেল। আরও এটা এরকম করতে পারে, রিতাকে রেশিও কত হবে, তা রিতা 60 করেছে, তো 60/100। এটা কেটে গেল, 2 থেকে 3, 2 থেকে 5। তাহলে রিতাকে রেশিও কী হয়ে যাচ্ছে, 3:5।
অ্যান্ড বিনায়কের রেশিও কী হয়ে যাচ্ছে, তো 50/100, এটা 1/2। অব দেখতে হবে 3/5 বড় কি 1/2, তো এদিকে আছে 3/5, এদিকে আছে 1/2, কী বলি ক্রস মাল্টিপ্লাই, তো 3 × 2 6, আর 5 × 5 5 করো হচ্ছে 3/5 বড় হয়ে যাচ্ছে, আর 3/5 করো আছে তো রিতাকে আছে। তো এখানেও আমরা দেখে নিলাম যে রিতাকে রেশিও কী আছে, বেশি আছে না রিতা ভালো করেছে। চলো কোশ্চেন নম্বর 5 দেখি। কোশ্চেন নম্বর 5-এ কী বলছে, আমি কালার একটা চেঞ্জ করে নিচ্ছি। চলো কোশ্চেন নম্বর 5, কোশ্চেন নম্বর 5 কী বলছে, দুটো স্কুল আছে, একটা স্কুল এ আছে, তো স্কুল এ বলছে কি টোটাল 100টা স্টুডেন্ট আছে, 100টা স্টুডেন্টে 80 স্টুডেন্টকে গ্রেড এ পেয়েছে, यानी 80/100 রেশিও হয়ে যাচ্ছে, 20 দিয়ে 4 অ্যান্ড 5, यानी 4 রেশিও 5 এসে যাচ্ছে। অ্যান্ড একটা স্কুল আছে বি, স্কুল বিকে কত আছে বলছে 150 থেকে 150 হয়ে যাচ্ছে গ্রেড টোটাল, তো এর কি হয়ে যাচ্ছে 150/150, এর কী হয়ে যাচ্ছে 1/1। अब দেখে নিতে হবে কোন বেশি হচ্ছে, তো 4/5 বড় হচ্ছে ইয়া 1/1, এটা ক্রস মাল্টিপ্লাই করলে 4, এটা ক্রস মাল্টিপ্লাই করলে 5, यानी এটা বড় হয়ে যাচ্ছে, यानी স্কুল বি যে আছে এর পারফরমেন্স কী আছে বেটার আছে। তা আগে আমরা কি করলাম, আগে আমি এর রেশিও বার করলাম আর রেশিওকে কম্পারিজন করে নিলাম কি কার রেশিও বেশি এসেছে, কার রেশিও ভালো, তো যার রেশিও বড় আছে মানে ওর পারফরমেন্সটা বেটার ছিল। চলো নেক্সট কোয়েশ্চেন দেখি আমরা। কোয়েশ্চেন নম্বর 6 কী বলছে, দ্য রেশিও অফ কস্ট অফ টু হাউস ইজ 4:3, দুটো হাউস আছে। আমি কি বললাম, যখনই দুটো জিনিস থাকে আমরা সব থেকে আগে রেশিও নিই, দুটো হাউস আছে, তা একটা হাউসকে H1 মেনে নিচ্ছি আর একটা হাউসকে H2 মেনে নিচ্ছি, তো দুটো হাউসকে H1 H2 কত দেওয়া আছে বলো তো 4:3 দেওয়া আছে। বলছে ডিফারেন্স অফ কস্ট ইজ 70,000, ডিফারেন্স অফ কস্ট ইজ 70,000, মানে কস্টকে ডিফারেন্স কত হচ্ছে, ডিফারেন্স হচ্ছে কত 70,000 কস্টকে ডিফারেন্স হচ্ছে, এখানে ডিফারেন্স কত হচ্ছে, এখানে ডিফারেন্স 1, তো 4 - 3 কত হয়ে যাচ্ছে 1, তো এই 1 যে ডিফারেন্স আছে এই ডিফারেন্সকে ভ্যালু কত হয়ে যাচ্ছে এখানে 70,000 হয়ে যাচ্ছে। ইয়া তোমরা একে চাও তো যদি H1কে চাও H1 কত হয়ে যাবে 4x, H2 চাও তো কত হয়ে যাবে এটা 3 হয়ে x হয়ে যাচ্ছে, তা ডিফারেন্স করো তো 4x - 3x = x, এই x কত কি ইকুয়াল হয়ে যাবে 70,000 কি ইকুয়াল হয়ে যাচ্ছে। আর কি বলছে ফাইন্ড দ্য কস্ট অফ ফার্স্ট হাউস, তো ফার্স্ট হাউস তোমার H1, তাহলে H1 কত আছে বলো তো 4x, মানে 4 ইন্টু এক্সকে ভ্যালু কত আছে এখানে 70,000, তাহলে মাল্টিপ্লাই করলে কত হয়ে যাবে, যেহেতু এটা অ্যান্সার তোমাদের বুঝতে পারলে কোনো সমস্যা। যখনই দেবে দুটো H1 অ্যান্ড H2 করে নিলাম, H1কে 4x মেনে নিলাম, H2কে 3x মেনে নিলাম, ওর পরে বলছে ডিফারেন্স, তা আমি ডিফারেন্স করলাম আর যে ডিফারেন্স দিয়েছে ওর ইকুয়াল করলাম, ইকুয়াল করার পরে আমি এক্সকে ভ্যালু পেয়েছি, এক্সকে ভ্যালু পাওয়ার পরে আমি 4xকে উপরে H1কে ভ্যালু, যদি H2 বলতো তো 3x করতাম, তো 3 ইন্টু 70,000, তাহলে H2কে ভ্যালু বেরিয়ে যেত। ঠিক আছে, চলো নেক্সট কোয়েশ্চেন দেখা যায়। নেক্সট কোয়েশ্চেন কী দিয়েছে, এ বম্বু ইজ কাট ইন দ্য রেশিও অফ 3:1, একটা বম্বু যে আছে ওকে 3:1 মে কাট করা আছে। বলছে ফার্স্ট পিস কত আছে, দেখো এখানে দুটো পিস আছে, তো ফার্স্ট পিস কত আছে 30 ডেসিমে, यानी আমার ফার্স্ট পিস কত আছে এখানে 3, তো ফার্স্ট পিসকে তুমি ধরে রাখো ফার্স্ট পিস, তো ফার্স্ট পিস কত হয়ে যাবে 3x হয়ে যাবে, অ্যান্ড সেকেন্ড পিস কত হয়ে যাবে এক্স হয়ে যাবে। তো বলছি ফার্স্ট পিস কত আছে, यानी 3x কত আছে 30 ডেসিমিটার, তা এক্স ইকুয়াল টু কত হয়ে যাচ্ছে 30/3, यानी 10 DCM হয়ে যাচ্ছে। তো বলছে ফাইন্ড দ্য টোটাল লেন্থ, তা টোটাল লেন্থ কত হয়ে যাচ্ছে বলো তো, এখানে 3x ছিল প্লাস এখানে এক্স, তাহলে টোটাল লেন্থ কত হয়ে যাচ্ছে 4x, টোটাল লেন্থ হয়ে যাচ্ছে 4x, মানে 4 ইন্টু এক্সকে ভ্যালু কত আছে 10, এটা টোটাল কত হয়ে যাবে 40 DCM। এরকম যদি কোশ্চেন থাকে তোমরা ইজিলি সলভ করতে পারবে, যদি কোনো সমস্যা হয় তোমরা নিশ্চয়ই কমেন্ট করো, কমেন্ট করার পরে আমরা একটা আর ভালো করে বুঝিয়ে দেবো। আশা করছি কি তোমার কোনো সমস্যা হবে না, ভালো করে বুঝতে পেরেছো। আর নেক্সট আমরা ওয়ার্কআউট 2.3 নিয়ে আসবো, ওটাও তোমরা ভালো করে দেখবে, যদি কোনো সমস্যা হয়
নিশ্চয়ই কমেন্ট করবে, কমেন্ট করার পরে আমরা বলে দেবো। এই ভিডিও তোমরা কোথায় দেখছো? অর্পিতা ক্লাসেস থেকে দেখছো। অর্পিতা ক্লাসে যদি ভালো লাগে তাহলে তোমরা ভিডিওকে লাইক করে দেবে। এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, যদি কোনো সমস্যা থাকে কন্ট্যাক্ট করতে পারো। চলো আজকে অবধি এখানে, আবার নেক্সট ভিডিওতে আমরা দেখা করব।